ক্যামেরা, লেন্স আর কিছু খাবার দাবার নিয়ে ভরা শীতের এক আগ ভরে যখন ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমি আর পিনাকি দমদম জাংশন থেকে শিয়ালদা জঙ্গিপুর রোড এক্সপ্রেসে উঠলাম, তখনও আকাশের অন্ধকার পুরোপুরি কাটেনি। তারপর চা ঝালমুড়ি খেতে খেতে আর গল্প করতে করতে 2.25 ঘন্টা কাটিয়ে নেমে পড়লাম ব্যান্ডেল কাটোয়া সেকশনের পূর্বস্থলী স্টেশন। নেমে পড়লাম পূর্বস্থলী। এই হচ্ছে শিয়ালদা জঙ্গিপুর। মোটামুটি ফাঁকাই থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেনটা, বাথরুমটাও পরিষ্কার থাকে। টোটো ধরবো বাইরে। আর এই যে পিনাকি অনেক খাবার টাবার নিয়ে এসছে, ডিম সিদ্ধ আছে, কমলালেবু আছে, কেক আছে, চা নিয়ে এসছে। তো সেটা নৌকায় বসে বসে খাবো। তো আপাতত আমরা পূর্বস্থলী নেমে বাইরে যাচ্ছি। স্টেশনের বাইরে গরম গরম রুটি আর ঘুগনি খেয়ে বুক করলাম চুপি পাখিরালয় যাওয়ার টোটো। ভাড়া পড়লো 80 টাকা, শেয়ারে গেলে মাথা পিছু 20 টাকা করে ভাড়া। তারপর শীতের সকালের অলস আর অকৃত্রিম জীবনযাত্রা দেখতে দেখতে আমরা হাজির চুপি পাখিরালয়। নৌকাঘাটের কাছে বাঁদিকে রাতে থাকার জন্য আছে চুপি কাষ্ঠশালী পরিযায়ী আবাস, আর ডান দিকে অনেকটা জায়গা জুড়ে পার্কের ভিতর কটেজ। পাশের আমবাগানে চলছে পিকনিকের আয়োজন। থাকার সবচেয়ে ভালো জায়গা, একদম পুরো অক্সবোর্ড লেকের পাশে। এখানটা থাকা যায়, ছোটো ছোটো কটেজ আছে অনেকগুলো। আর এইটার দিকে পিকনিক হয়। টোটো থেকে নেমে সময় নষ্ট না করে সোজা চললাম ঘাটে বাঁধা নৌকার কাছে। আমরা এবার উঠি নৌকায়, উঠে ব্যাকপ্যাক খুলে ক্যামেরা বার করবো। আর হচ্ছে আমাদের গাইড বোটম্যান সন্তু হালদার, বাচ্চা ছেলে একদম, ঠিক আছে। তুই তাহলে নিচে বস, আমি উপরটা বসে। তারপর মাথার উপর নীল আকাশের শামিয়ানা, আর আকাশের সেই প্রতিফলিত নীল রং মাখা চুপির বিশাল অশ্বক্ষুরাকৃতি হ্রদের শান্ত জলে সন্তুর দাঁড় বাইবার ছলাকছল শব্দ, সব মিলে শীতের সকালে সে এক অনবদ্য অভিজ্ঞতা। প্রথম দিকে চোখে পড়ল বেশ কিছু রেড ক্রেস্টেড পোচার্ড বা রাঙামুড়ি হাঁস। পুরুষ পাখিদের মাথার রং লালচে। জলটা কিন্তু একদম স্বচ্ছ জল, তলায় শ্যাওলাগুলো দেখা যাচ্ছে। চুপির এই বিশাল অশ্বক্ষুরাকৃতি হ্রদ একসময় ছিল গঙ্গার মূল অংশ, কিন্তু কোন এক সময় নদীর বাঁক গঙ্গার মূল প্রবাহ থেকে বিচ্ছিন্ন হয়ে মূল নদীর পাশে ঘোড়ার খুঁড়ের মতো হ্রদের আকৃতিতে অবস্থান করছে। একেই ইংরেজিতে বলে অক্সবো লেক। এটি সুন্দর, মানে নীল আকাশ, তার ছায়া জলের উপর, নরম রোদ্দুর। এটা যদি পাখির ছবি নাও তোলেন, এমনি বেড়াতেও খুব ভালো লাগবে। প্রচুর লোক বেড়াতেও আসে, যদি আশেপাশে পিকনিক হয়, পিকনিক করতে এসে নৌকা বিহার করেন। সেটা ঘন্টা হিসাবে নৌকা ভাড়া পাওয়া যায়, পার ঘন্টা 200 টাকা করে। একটা নৌকা ম্যাক্সিমাম 4 জন ওঠে। তো দুপাড়ে গ্রাম, ওই স্বচ্ছ শান্ত জলরাশি অতিক্রম করে মূল গঙ্গার দিকে এগোতে থাকলাম। নভেম্বরের শেষ বা ডিসেম্বরের গোড়া থেকে চুপিতে পরিযায়ী পাখির আনাগোনা শুরু হয়। পরিযায়ী পাখির মধ্যে আছে রেড ক্রেস্টেড পোচার্ড, রুডি শেলডাক, গাদোয়াল, গার্গেনি, লেসার হুইসেলিং ডাক, কমন টিল, কটন পিগমি গুজ, স্মল প্রাটিনকোল, বিভিন্ন রকম হেরন, অসপ্রে ইত্যাদি আরও অনেক প্রজাতির পাখি। তাছাড়া আছে 4 রকম প্রজাতির মাছরাঙা। এখানেই চোখে পড়ল পুঁটি মাছ শিকার করা সাদাবুক মাছরাঙা বা হোয়াইট বেস্টেড কিংফিশার। এ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য পাখি।
বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি তুলে আবার আমরা এগোতে থাকলাম। আমাদের মূল লক্ষ্য গঙ্গার চড়ায় অস্প্রের ছবি তোলা। চুপির চরে এসেছি আমরা, এখন আদি গঙ্গার দিকেই যাচ্ছি। ওইখানে ওসপ্রের ছবি যদি পাওয়া যায় খুব ভালো। আমি আর পল্লব আর আমাদের সারথীর নাম আজকে সন্তু সন্তু হালদার। আমরা আজকে একটা অ্যাকশন শট পেলাম, সেটা হলো একটা কিংফিশার মাছ নিয়ে আছে সেই রকম। এখন চলেছি আমরা গঙ্গার দিকে। আমি আগেও অনেকবার এসেছি, কিন্তু অস্প্রে মাছ নিয়ে আমি খুব একটা পাইনি। আমার দ্বিতীয়বার এবার অস্প্রে মাছ নিয়ে প্রথমবারই পেয়েছিলাম। কচুরিপানার জন্যে সমস্যা হয়ে গেছে, যেটা এখানকার যারা গাইড এবং বোটম্যান তারা খুব চিন্তিত। মানে এইটুকু যে পরিষ্কার করেছেন এরা নিজেদের উদ্যোগেই করেছেন, না হলে পুরোটাই গঙ্গা যাওয়ার রাস্তাটাই বন্ধ হয়ে গেছে। ওই দিকটা মানে যেখানটা বোটে নামবেন ঘাটে, আর ডান দিকটাতে অক্সফোর্ড লেকের এই দিকটাতে পাখি আছে কিছু, মেনলি রেড স্পিসিস আছে কিছু, গার্ডওয়াল আছে, গার্গেনি আছে, কটন পিকনিক গুজ আছে, আর 95% হচ্ছে রেড ক্রেস্টেড পোচার। পিনাকির সাথে অনেক জায়গায় গেছি, মংলা জেরি গেছি, সেটাও এরকমই জলের পাখি তোলার জন্য। আর ডাঙার পাখি তো পিনাকির সাথে বহু জায়গায় গেছি। তো দেখি এখন যাই গঙ্গার দিকটায় কী পাই। মানে একটাই পাওয়ার আছে, সেটা হচ্ছে অস্প্রে, মানে বাংলায় যাকে মাছ মোড়াল বলা হয়। তো সেটা মাছ খায়, একটা মাছ নিয়ে বসে। ও পিনাকি বাড়ি থেকে চা বানিয়ে নিয়ে এসছে, তো চাটা খাওয়া যাক। মাঝে নৌকায় বসে চা, কমলা লেবু আর ডিম সিদ্ধ খাওয়া হলো। নীল আকাশে শামিয়ানার তলায় বিস্তৃত চড়ার বুকে কোথাও আলো হয়ে ফুটে আছে সর্ষে ফুল, আর কোথাও বা সবুজ ধানের ক্ষেত। সন্তুর সাথে গল্প করতে করতে এগোচ্ছিলাম গঙ্গার দিকে, জানছিলাম স্থানীয় মানুষের কথা, পাখিদের কথা। আসবে আনতে গেল হয়তো মাছ হয়তো পেলো না, তাও খালি আসবে, দিয়ে দেখা দেবে আমাদের যে পাইনি। আবার যদি পাই তাহলে তো চলে আসবে, তাহলে আমরা বুঝবো যে না, ওকে তো খেতে তো হবে কিছু, খাবে, তারপর আবার যাবে। আচ্ছা, আবার যাবে, আবার একটুখানি পরে আবার গা ফা শুকিয়ে নিয়ে আবার যাবে। দুপাশে মোটামুটি কিন্তু ঘন ঘাসের জঙ্গল, আর মাঝখান দিয়ে সরু খাড়ি পথ। এটাই গরিবের আমাজন নামে পরিচিত। তো এটা থেকে যদি মূল গঙ্গায় যেতে হয় তাহলে এটা দেখা যাবে। এই নৌযাত্রা শেষ দিকে পড়বে সরু খাড়ি, যা কিনা মূল গঙ্গার সাথে অশ্বপ্রাকৃতিক হ্রদের ক্ষীণ যোগাযোগটুকু আজও রক্ষা করছে। এই খাড়িপথকেই কেউ কেউ নাম দিয়েছেন গরিবের আমাজন। সে যাই হোক, এ পথে নৌ সফর কিন্তু বেশ রোমাঞ্চকর। তো এটা আসলে গঙ্গাতে আমরা এসে পড়েছি। এই যে সরু খাড়িপথ বেয়ে এসে বিস্তৃত জলরাশির মধ্যে গঙ্গায় পড়ে গেলাম। তো এটা হচ্ছে গঙ্গা। তো গঙ্গার এখানটা চড়া চড়া টাইপেরই, এখানটা স্রোত কম, মেনটা ওই দিক দিয়ে আছে, এটা দিয়ে ছেড়ে যাচ্ছে রাস্তা। ও আচ্ছা, মেনটা কোন দিকটা? মেনটা এই ডিপটার পিছন দিকে। ও আচ্ছা আচ্ছা, সামনে দিকে যেটা বলছে। ও আচ্ছা, ইস্কনের সামনে। আমরা ওদিকটাই যাবো নাকি? হ্যাঁ, ওই দিকটা যাবো আমরা, অস্পের জন্য ওয়েট করবো। ও অস্প্রেটা কি এই না, অস্পের সামনে চড়াই আসবে, ওই পার্টটাই হবে, না হলে এর পরের পার্টে হবে। গঙ্গাবক্ষে কিছুক্ষণ চলল অপেক্ষার পালা, কখন অস্প্রে মাছ শিকার করে নিয়ে এসে বসবে। তারপর একসময় দেখা গেল দূর থেকে মাছ শিকার করে পায়ের তীক্ষ্ণ নখে গেঁথে উড়ে আসছে চুপিচরের রাজা অস্প্রে বা সিন্ধু ঈগল। ততক্ষণে ভিড় জমিয়েছেন আরও পক্ষীপ্রেমী ফটোগ্রাফারদের দল।
একসময় অস্প্রে বিরক্ত হয়ে উড়ে বসলো একটু দূরে। আমরাও চললাম সেখানে, মন ভরে ছবি তুললাম। একটানা নৌকায় বসে হাত পা খিল ধরে যাবার জোগাড়, তাই গঙ্গায় চড়ায় নেমে একটু হাঁটাহাঁটি করলাম। ঠিক গঙ্গার অপর পাড়েই মায়াপুর দ্বীপ। আজ হালকা কুয়াশা আছে, না হলে এখান থেকে পরিষ্কার দেখা যায় মায়াপুরের ইস্কনের সুবিশাল মন্দির। তো আমরা এখন মোটামুটি যে গঙ্গা মানে গঙ্গার ওখান থেকে আবার ওই অক্সবো লেকের দিকে ফিরছি। মানে চুপির চরের যে প্রধান আকর্ষণ সেটা হচ্ছে অসপ্রে। তো অসপ্রে মাছ সহ দেখেছি আমরা, মাছ নিয়ে এসে বসে খাচ্ছে, উড়ে গেল এরকম। ওরা শর্টও বোধহয় হয়েছে, সেটা বাড়ি গিয়ে দেখতে হবে। তারপর আবার আমরা এসে পড়লাম চুপির অক্সবো লেকে। দেখা পেলাম রেড ক্রেস্টেড পোচার্ড সহ বেশ কিছু পাখির। বলে রাখা ভালো, চুপির পরিযায়ী পাখিদের মধ্যে সংখ্যায় আধিক্য এই রেড ক্রেস্টেড পোচার্ড বা রাঙামুড়ি হাঁসদেরই। শীতের বিকেল দ্রুত ফুরিয়ে আসতে লাগলো। আকাশের নীল কমে গাঢ় থেকে গাঢ়তর হতে থাকলো। ফিরতে হবে বাড়ি, ধরতে হবে পূর্বস্থলী থেকে ট্রেন। তাই বিদায় জানাতে হলো চুপিকে, বিদায় জানাতে হলো আমাদের গাইড কাম বোর্ডম্যান সন্তুকে। সারাদিন এক অসাধারণ সময় কাটলো এই চুপির অক্সবো লেকে। যখন পাড়ে নামলাম তখন লোকজন, খাবার দোকান আর পিকনিক পার্টির হই হুল্লোড়ে জমজমাট চুপি। দুটো ভাত খেয়ে কোনো রকমের পিত্তি রক্ষা করে ধরলাম ফেরার পথ। এবার দেখাই এই চুপিতে আমার তোলা কিছু ছবি।